স্টক মার্কেট প্ল্যানার চ্যানেলে সকলকে স্বাগত। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল সিলেক্ট করবেন, তাহলে আপলোডিং ভিডিওগুলোর সাথে সাথে আপনাদের নোটিফিকেশান পেতে সুবিধা হবে। রেলওয়ে সেক্টরের একটা অন্যতম কোম্পানি যার নাম হচ্ছে আইআরসিটিসি। আইআরসিটিসির আমরা ফান্ডামেন্টালসটাকে নিয়ে অ্যানালিসিস করব, দেখব যে কোম্পানিটা ফান্ডামেন্টালি কতটা সাউন্ড রয়েছে। তো কোম্পানিটা এখন ট্রেড করছে 614 টাকা 95 পয়সায় এখন ট্রেড করছে। তো কোম্পানিটার আমরা যদি মার্কেট ক্যাপিটালাইজ যাই, তাহলে মার্কেট ক্যাপিটালাইজ হচ্ছে 49,000 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজ, অর্থাৎ এই কোম্পানিটাকে আমরা মিড ক্যাপ টাইপের কোম্পানি হিসাবে কিন্তু কনসিডার করতেই পারি আইআরসিটিসিকে। তো আইআরসিটিসির যদি আমরা একদিনের পারফরমেন্স দেখি, একদিনে 2.5% মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে। আমরা যদি চলে যাই 5 দিনে, তাহলে 5 দিনে 3% মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 5 দিনে। 1 মাসের পারফরমেন্স দিয়েছে 5% মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 1 মাসে। 6 মাসের পারফরমেন্স দিয়েছে 4% মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে 6 মাসে। আমরা যদি চলে যাই 1 জানুয়ারি থেকে, তাহলে 1 জানুয়ারি থেকে 4% মতন নেগেটিভ রিটার্ন জেনারেট করেছে। আমরা 1 বছরে যাই, দেখি কীরকম পারফরমেন্স করেছে। 1 বছরে 4% মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে 1 বছরে। তো ন্যাচারাল ব্যাপার, আমরা জানি যে শর্ট টার্মে সেভাবে ওয়েলথ ক্রিয়েট হয় না স্টক মার্কেট থেকে। যত লং খেলবেন স্টক মার্কেটে তত হচ্ছে ওয়েলথ ক্রিয়েট হয়। তো এখন দেখার বিষয়, কোম্পানিটা কি লং টার্মে ভালো পারফরমেন্স করেছে, লং টার্মে কি শেয়ার হোল্ডারদের ওয়েলথ ক্রিয়েট করে দিয়েছে, সেটাই দেখার বিষয়। তাহলে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার ডিরেক্টলি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে। তার মানে কি, কোম্পানিটা কিন্তু এখনও অবধি কিন্তু 5 বছরও হয়নি কমপ্লিট হয়েছে, লিস্টেড হয়েছে যে। তো সেই জন্য আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে চলে আসলাম। তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন অনুযায়ী পারফরমেন্স করেছে 295% মতন পজিটিভ রিটার্ন জেনারেট করেছে। তো ওভারঅল আমরা বলতে পারি যে 100% মানে ইনভেস্টমেন্ট ডবল। তো ইনভেস্টমেন্টকে কিন্তু অ্যাপ্রক্স বলতে পারেন 4 গুণের কিন্তু কাছাকাছি করে দিয়েছে, আমরা এইটুখানি বলতেই পারি। তো 19-এর পরে হচ্ছে 20, 21, 22 অ্যান্ড 23 হচ্ছে অক্টোবর মাস আসলে কিন্তু 4 বছর কমপ্লিট হবে। তো এখন অবধি 4 বছর কমপ্লিট হয়নি। তো অ্যাপ্রক্স বলতে পারেন যে 4 বছরের একটা চার্ট প্যাটার্ন আমরা এইটুখানি বলতে পারি। তো অ্যাপ্রক্স 3.5 থেকে 4 বছরের পারফরমেন্স আমরা এইটুখানি বলতে পারি 300%-এর কাছাকাছি পজিটিভ রিটার্ন জেনারেট করেছে। তো ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটাকে এখনও অবধি আমরা ডিসেন্ট হিসাবে কনসিডার করতে পারছি না। তার কারণটা কি, বেশি দিনের ডেটা বা হিস্ট্রি অ্যাভেলেবেল নয়, এইটুখানি কিন্তু মাথায় রাখবেন। তো সেই জন্য কিন্তু আমরা ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নটাকে এখনও অবধি ডিসেন্ট হিসাবে কনসিডার করতে পারছি না। বাট এইটুকুনি বলতে পারি 3.5 থেকে 4 বছরের পারফরমেন্স হিসাবে কিন্তু একটা ডিসেন্ট পারফরমেন্স করেছে আইআরসিটিসি, আমরা কিন্তু এইটুখানি বলতেই পারি। তো এইবারে আমরা চলে যাচ্ছি, এটা গেল ফান্ডামেন্টালস পার্টের হচ্ছে একটা পার্ট। আমরা চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে ফান্ডামেন্টালস পার্টের হচ্ছে আরেকটা পার্ট হচ্ছে ব্যালেন্স শিটে। দেখবো যে ব্যালেন্স শিট কতটা সাউন্ড রয়েছে। তাহলে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে ব্যালেন্স শিটে। আমরা চলে আসলাম কোম্পানিটার হচ্ছে ব্যালেন্স শিটে। আপনারা এখানে লেখা দেখতেই পাচ্ছেন, লেখা আছে ব্যালেন্স শিট অফ আইআরসিটিসি। আমরা ডেটা পাচ্ছি কবে থেকে, 19, 20, 21 অ্যান্ড 22 অ্যান্ড 23। আমরা হচ্ছে 5টা বছরের আমরা ডেটা পাচ্ছি। আমরা ডিরেক্টলি চলে যাব কোম্পানিটার হচ্ছে রিজার্ভ অ্যান্ড সারপ্লাসে। তাহলে আমরা চলে আসলাম কোম্পানিটার রিজার্ভ অ্যান্ড সারপ্লাসে। প্রথমে ছিল কত, 911 কোটি। তারপরে সেটা গ্রো করে 1167 কোটি। তারপরে সেটা গ্রো করে 1306 কোটি। তারপরে সেটা গ্রো করে 1723 কোটি। তারপরে সেটা গ্রো করে 2318 কোটি। রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের মধ্যে কনসিস্টেন্সি রয়েছে, প্লাস হচ্ছে গ্রোথ রয়েছে। এটা কিন্তু কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সাইন। তো এটা থেকে একটা আমরা ওভারভিউ পেতে পারি যে নেট প্রফিটের মধ্যেও কিন্তু কনসিস্টেন্সি প্লাস গ্রোথ থাকার অনেক অংশে পসিবিলিটিস রয়েছে। তার কারণটা কি, নেট প্রফিটের কিছু অংশ রিজার্ভ অ্যান্ড সারপ্লাসে কিন্তু ট্রান্সফার হয়। তো ওভারঅল ভিউটা আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কোম্পানিটার প্রফিট অ্যান্ড লসে গেলে। তো প্রফিট অ্যান্ড লসে গেলে ক্লিয়ার হয়ে যাবে যে নেট প্রফিটের মধ্যে কতটা কনসিস্টেন্সি রয়েছে, কতটা গ্রোথ রয়েছে। তো এখন রিজার্ভ অ্যান্ড সারপ্লাস কত রয়েছে, এখন রিজার্ভ অ্যান্ড সারপ্লাস রয়েছে 2318 কোটি। এইবারে আমরা চলে যাব কোম্পানিটার হচ্ছে লং টার্ম বোরিং। তাহলে চলে আসলাম লং টার্ম বোরিং। তাহলে লং টার্ম বোরিং 0,0,0,0,0, তাহলে লং টার্ম বোরিং 0 রয়েছে। তার মানে কোম্পানির কোনো এক্সট্রা কোনো বার্ডেন থাকছে না ইন্টারেস্ট পে করার ব্যাপারে। তো এটা কিন্তু কোম্পানির ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ সাইন। এইবারে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে শর্ট টার্ম বোরিং। তাহলে শর্ট টার্ম বোরিং চলে আসলাম। প্রথমে ছিল 0,0,0, তারপরে হলো 21 কোটি, তারপরে আবার 0। তো শর্ট টার্ম বোরিং হচ্ছে ফ্ল্যাকচুয়েটিং ম্যানারে থাকে, প্রতি বছর আপস অ্যান্ড ডাউনস করে। তো আমরা শর্ট টার্ম বোরিংয়ের থেকে বেশি যেটা গুরুত্ব দিই সেটা হচ্ছে লং টার্ম বোরিংকে। তো এখন শর্ট টার্ম বোরিং রয়েছে 0। তাহলে ওভারঅল আমরা এইটুকুনি বলতে পারি যে লং টার্ম বোরিং প্লাস হচ্ছে শর্ট টার্ম বোরিং ইকুয়াল টু 0। তার মানে হচ্ছে পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি আইআরসিটিসিকে। তো এটা একটা কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ সাইন।
এইবারে আমরা চলে যাব কোম্পানিটার হচ্ছে ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্টে। দেখি ক্যাশ অ্যান্ড ক্যাশ ইকুইভ্যালেন্টে কী রয়েছে। প্রথমে ছিল 1140 কোটি, তারপরে হলো 1296 কোটি, তারপরে 1460 কোটি, তারপরে হলো 1731 কোটি, তারপরে হলো 1913 কোটি। ওভারঅল আমরা এই ব্যালেন্স শিটটাকে কিন্তু 5 স্টার টাইপের ব্যালেন্স শিট হিসাবে কিন্তু কনসিডার করতেই পারি। কেন 5 স্টার টাইপের ব্যালেন্স শিট হিসাবে কনসিডার করতে পারি? তার কারণটা হচ্ছে ক্যাশটা ঠিকঠাকই রয়েছে, আমরা এইটুখানি বলতে পারি। 1900 অর্থাৎ 1933 কোটির রেঞ্জে আমরা একটুখানি বলতে পারি, বা 1933 কোটির রেঞ্জে বলতে পারি। তো ক্যাশটা ঠিকঠাকই রয়েছে, আমরা এইটুখানি বলতে পারি। কোম্পানিটা যেহেতু মিড ক্যাপ টাইপের কোম্পানি, লং টার্ম বোরিং প্লাস শর্ট টার্ম বোরিং ইকুয়াল টু 0, তার মানে কোম্পানি পুরোপুরি ডেট ফ্রি কোম্পানি। এবং কোম্পানিটার রিজার্ভ অ্যান্ড সারপ্লাসের মধ্যে আমরা কী পেয়েছিলাম? কনসিস্টেন্সিও পেয়েছিলাম, প্লাস হচ্ছে গ্রোথও পেয়েছিলাম। তো ওভারঅল আমরা এই ব্যালেন্স শিটটাকে 5 স্টার টাইপের ব্যালেন্স শিট হিসাবে কনসিডার করতেই পারি। তো এখন দেখার বিষয় নেট প্রফিটের মধ্যে কতটা কনসিস্টেন্সি রয়েছে, কতটা গ্রোথ রয়েছে। তো তার জন্যকে আমাদেরকে চলে যেতে হবে কোম্পানিটার প্রফিট অ্যান্ড লসে। তাহলে আমরা চলে যাচ্ছি কোম্পানিটার হচ্ছে প্রফিট অ্যান্ড লসে। আমরা চলে আসলাম কোম্পানিটার হচ্ছে প্রফিট অ্যান্ড লসে। আমরা ডেটা পাচ্ছি কবে থেকে? 2015 থেকে আমরা ডেটা পাচ্ছি। আমরা ডিরেক্টলি চলে যাব কোম্পানিটার হচ্ছে নেট প্রফিটে। তাহলে আমরা চলে আসলাম কোম্পানিটার নেট প্রফিটে। প্রথমে ছিল 131 কোটি, তারপরে হচ্ছে 189 কোটি, গ্রো করলো 189 কোটি হলো গ্রো করে, তারপরে সেটা আবার গ্রো করে 229 কোটি, তারপরে সেটা স্লাইটলি ডাউন হয়ে 221 কোটি, তারপরে সেটা আবার গ্রো করে 309 কোটি, তারপরে সেটা গ্রো করে 513 কোটি, তারপরে কিন্তু ডাউন হয়ে 187 কোটি। তার মানে এই জায়গাটা একটা কোভিড সিচুয়েশন ছিল। তারপরে সেটা আবার গ্রো দেখালো, গ্রো করে কত হলো? 664 কোটি, তারপরে সেটা আবার গ্রো করে 1006 কোটি। তাহলে ওভারঅল আমরা নেট প্রফিটের মধ্যে কী পাচ্ছি? তো নেট প্রফিটের মধ্যে যদি আপনারা ওভারঅল বলেন তাহলে এই জায়গাটা একটা ফ্ল্যাটিস টাইপের বা স্লাইটলি ডাউন পারফরমেন্স করেছে। আর এইটা হচ্ছে কোভিড সিচুয়েশনের জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রফিট মার্জিনটা অনেকটাই ডাউন রয়েছে। তার কারণ কি? বিভিন্ন রেস্ট্রিকশনসের জন্য কিন্তু ট্রেনের যে বিভিন্ন প্যাকেজেস ছিল সেগুলো কিন্তু বন্ধ ছিল, এইটুখানি কিন্তু মাথা রাখবে। ওভারঅল যদি আমরা দেখি তাহলে ওভারঅল হচ্ছে নেট প্রফিটের মধ্যে কনসিস্টেন্সি রয়েছে প্লাস গ্রোথ রয়েছে। তো এটা কিন্তু কোম্পানির ক্ষেত্রে একটা পজিটিভ সাইন। তো ওভারঅল আমরা এই প্রফিট অ্যান্ড লসটাকেও কিন্তু 5 স্টার টাইপের প্রফিট অ্যান্ড লস হিসাবে কিন্তু কনসিডার করতেই পারি। তো রিজার্ভ অ্যান্ড সারপ্লাস থেকে আমরা একটা ওভারভিউ পেয়েছিলাম যে নেট প্রফিটের মধ্যে কনসিস্টেন্সি প্লাস গ্রোথ থাকার পসিবিলিটিস রয়েছে। তো কোম্পানিটার মধ্যে কনসিস্টেন্সিও রয়েছে প্লাস গ্রোথ রয়েছে। তো এই বছরটা যেহেতু কোভিড সিচুয়েশনের জন্য কিন্তু বিভিন্ন রেস্ট্রিকশনের জন্য কিন্তু সব কিছু বন্ধ ছিল, তো সেই কারণে কিন্তু প্রফিট মার্জিনটা আপনারা এটাই দেখছেন। তাহলে ওভারঅল নেট প্রফিটের মধ্যে কনসিস্টেন্সি রয়েছে প্লাস গ্রোথ রয়েছে, আমরা এটুকুনি বলতেই পারি। তো এইবারে আমরা চলে যাব কোম্পানিটার হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে। তাহলে আমরা চলে আসলাম কোম্পানিটার হচ্ছে শেয়ার হোল্ডিং প্যাটার্নে। শেয়ার হোল্ডিং প্যাটার্ন হচ্ছে প্রোমোটার মিনসকে কোম্পানির ওনার। তার মানে এই কোম্পানিটা হচ্ছে গভর্নমেন্ট সেক্টরের একটা কোম্পানি, তার প্রোমোটার হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অর্থাৎ রেলওয়ে সেক্টর। তো তাহলে আমরা যদি দেখি তাহলে প্রোমোটারের হচ্ছে পার্সেন্টেজ কত রয়েছে? 62.40%। আর হচ্ছে FIS আছে ফরেন ইনস্টিটিউশনাল রয়েছে 6.53%, আর DIS আছে ডোমেস্টিক ইনস্টিটিউশনাল রয়েছে 10.06%, আর পাবলিক রয়েছে 21.01%। তাহলে এইটুকুনি বলবো যে প্রত্যেকেরই কিন্তু কম বেশি ইনভলভমেন্ট রয়েছে। তো ডিসেন্ট শেয়ার হোল্ডিং প্যাটার্ন হিসাবে কিন্তু আমরা কনসিডার করতেই পারি IRCTC শেয়ার হোল্ডিং প্যাটার্নকে। তো কোম্পানিটার নাম আপনাদের বলাই হয়ে গেছে IRCTC। তো এই কোম্পানিটা হচ্ছে বেসিক্যালি রেলওয়ে সেক্টরের একটা কোম্পানি। এই কোম্পানিটার মূল বিজনেস হচ্ছে মানে বেসিক্যালি এদের বিজনেসটা হচ্ছে ক্যাটারিং রিলেটেড বিজনেস করছে, এইটুখানি কিন্তু মাথায় রাখবেন। এটাই হচ্ছে মেন রেভিনিউ জেনারেট করছে ক্যাটারিং সেগমেন্ট থেকে। এছাড়াও আর কী রয়েছে? এছাড়া হচ্ছে ইন্টারনেট রেলওয়ে যে টিকিটিং আছে সেটা থেকেও এরা রেভিনিউ জেনারেট করছে। এছাড়া হচ্ছে রেল নির যে নাম শুনেছেন মিনারেল ওয়াটার, সেটা থেকেও হচ্ছে রেভিনিউ জেনারেট করছে। এছাড়া হচ্ছে ট্যুর অ্যান্ড ট্রাভেল থেকেও এরা হচ্ছে রিটার্ন জেনারেট করছে। তো ক্লিয়ার ব্যাপার। ট্যুরিজম ইন্ডাস্ট্রি থেকে অর্থাৎ ট্যুরিজম সেক্টর থেকেও কিন্তু এরা হচ্ছে রেভিনিউ জেনারেট করছে, আমরা কিন্তু এইটুখানি বলতেই পারি। তো কোম্পানিটার অনেক অংশে প্রসপার রয়েছে, আমরা এইটুখানি বলতে পারি। যেহেতু রেলওয়ে সেক্টরের ওপর কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া কিন্তু অনেক অংশে কিন্তু এদের বাজেট বাড়িয়েছে। তো তার ফলে দেখতে পাচ্ছেন যে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যেসব স্টকগুলো সেগুলোর মধ্যে কিন্তু অলরেডি বুম এসে গেছে, যেরকম RVNL, IRCON আর রেলটেল। তো এই কোম্পানিগুলোর ক্ষেত্রে যেরকম একটা বুম এসে গেছে, তো এরা হচ্ছে ওই সব কোম্পানিগুলো রেলওয়ে ট্র্যাক তৈরি করার পরে, ইনফ্রাস্ট্রাকচার তৈরি করার পরে তারপরেই কিন্তু IRCTCর কিন্তু একটা মুভমেন্ট আসার অনেক অংশে পসিবিলিটিস রয়েছে। তো প্রথম স্টেজে যদি ইনিশিয়াল স্টেজে বলা হয় তাহলে হচ্ছে বিশেষ করে বেনিফিটেড হতে চলেছে রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড স্টকগুলোর মধ্যে, যেহেতু RVNL, IRCON,
রেলটেল, তো এইসব কোম্পানিগুলো আপনারা দেখেছেন অলরেডি বুম এসে গেছে। তারপরে হচ্ছে সেকেন্ড স্টেজে যখন চলে যাবে তখন হচ্ছে আইআরসিটিসি হচ্ছে, তখন এরকম একটা বুম আসতে চলবে এই স্টকটার মধ্যে, আমরা কিন্তু এইটুখানি বলতেই পারি। তাহলে ক্লিয়ার ব্যাপারটা। তো এই কোম্পানিটাকেও আপনারা রেডারে রাখতে পারেন। তো কোম্পানিটার মার্কেট ক্যাপিটালাইজ অলরেডি বলাই হয়ে গেছে 49,000 কোটি টাকার মার্কেট ক্যাপিটালাইজ, অর্থাৎ কোম্পানিটা একটা মিড ক্যাপ টাইপের কোম্পানি। তো কোম্পানিটার আমরা বলেই দিচ্ছি কি আরওসি রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড আছে 59.0%, আরওই রিটার্ন অন ইকুইটি 45.2%। তাহলে এইটুখানি আমরা বলতে পারি আরওসি আর আরওই হচ্ছে ডিসেন্ট রয়েছে, আমরা এইটুখানি বলতে পারি। তো কোম্পানির পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে আরওসি আর আরওই। আগামী দিনে যদি কোম্পানি আরও ভালো পারফরমেন্স করতে পারে এবং কনসিস্টেন্সি দেখাতে শুরু করে তাহলে আরওসি আর আরওই হচ্ছে ইমপ্রুভ করবে। তো ওভারঅল কোম্পানির পারফরমেন্সের উপরে কিন্তু ডিপেন্ড করে আরওসি আর আরওই। তো এই কোম্পানিটা একটা মনোপলি কোম্পানি, আমরা এইটুখানি বলতেই পারি। তো এই কোম্পানিটাকে আপনারা রাডারে রাখতে পারেন। তো ওভারঅল ভিউ আমরা অ্যানালিসিস করে এইটুখানি আমরা বলতে পারি আইআরসিটিসি একটা মিড ক্যাপ টাইপের কোম্পানি। তো মিড ক্যাপ টাইপের কোম্পানি হিসাবে কিন্তু কোম্পানিটাকে আমরা ফান্ডামেন্টালি সাউন্ড কোম্পানি হিসাবে কিন্তু কনসিডার করতেই পারি। তাহলে ওভারঅল ভিউটা আপনাদের কাছে ক্লিয়ার। তাহলে এই অবধি, নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ধন্যবাদ।